Hello students, how are you? Hope you are well. I think you will be stay at home due to COVID-19. So dear students, I'm Ratan Kumar Bhashak on the behalf of Rangpur Online School. Today I present you a critical portion of this question, that is rearrange, and that will become in your question number 12. So please stay with Rangpur Online School to watch many classes for you, because the school is closed now and we are going to support you always. Due to time of school time, we will support you, but this is time of closed time for school, and we will support you for your learning. So come to the point. Now we are going to take you how to rearrange the sentence. For this, what technique you should follow for this? I am giving you support something. It's do for yourself, but I'm supporting you with some technique. Yes, look at that. The board. Rearrange the words to make sense. This is the question number 12. In your exam question, the question will come in question number 12. Today I support you for question number 12. Rearrange the words to make sentence. There are some words, jumbled words given by questioner. You will have to rearrange this to make sentence, meaningful sentence, to make a meaningful sentence. For this, what you should do first? First, you have to find out what you should find out. First, you have to find out what is subject. What is the subject of this sentence? This is a jumbled word sentence. And which word will be subject? Which word? Read class in I-5. There are 5 words in front of you for the question to make, rearrange it. For this, you should find out a subject. Which will be the subject? The subject will come first. Because as a sentence making, first you say subject. First you find out the subject, then verb. After that, object, and in object section, which will come first? I will show you later. So first, in this sentence, which is the subject? It's a noun or pronoun. Subject will be noun or pronoun. So here, read. This is not the subject. Class, this is not a subject also. In, it is not a subject also. I is a pronoun. So it should come first. Write yourself answer number one answer. I will come first.
First, I did this. For this, you have to underline those words which are written in answer, written in your answer. So you have to find out what are mistaken, what are not coming. আমরা একটু বাংলায় বলছি তোমাদের সুবিধার জন্য, যে প্রথমেই আমাকে সাবজেক্ট খুঁজে নিতে হবে। একটা বাক্য, একটা শব্দ দেওয়া আছে, অনেকগুলো শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোকে রিয়ারেঞ্জ করতে গেলে প্রথমে আমাকে ওই বাক্যের সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। সাবজেক্টগুলো খুঁজে বের করে নেবো, আমরা প্রথমে বাক্যটা ভালো করে পড়ে দেখবো, প্রথমে শব্দ পড়ে দেখবো। শব্দ পড়ে দেখার পর আমাকে সাবজেক্টটা খুঁজে নিয়ে আসতে হবে, সাবজেক্টটা প্রথমেই লিখবো, তাই না? কারণ একটা সাবজেক্ট বাক্যের গঠন বলছে, সাবজেক্টটা প্রথমে আসে যদি স্টেটমেন্ট হয়ে থাকে। So, I, then you come to verb. After that, you find out the verb that will be for your class 5 students. You are class 5 students. Also, you are in class 3 and 4 students. This question is for 3, 4 and 5 students. This question number is for 3, 4 and 5 students. And you have to do this job. You have to do this job in your answer sheet. You have gotten 5 marks for this. Okay. You have to find out the verb. What is the verb? That means which subject means a work. Which words means a work? যে শব্দগুলো দ্বারা কাজ বোঝাচ্ছে, যে শব্দগুলো দ্বারা কাজ, যে কোনো কাজ হতে পারে, যে কোনো কাজ হতে পারে, দ্যাট ইজ দ্য টাইমলাইন। রেড ক্লাস 5, আমি এটা দিয়েছি, সো আমি এটাকে চিন্তা করব না, এটাকে আমি এখানে নেমে যাচ্ছি। তো আমার কাছে আছে বাকি 1, 2, 3, 4 শব্দ, 4 ওয়ার্ডস আই হ্যাভ টু রিয়ারেঞ্জ। ফার্স্ট আই রিয়ারেঞ্জ দিস, বাট আই হ্যাভ অ্যানাদার 4 ওয়ার্ডস টু রিয়ারেঞ্জ। ফর দিস ইউ হ্যাভ টু ফাইন্ড আউট ভার্ব আউট অফ 4 ওয়ার্ডস। রিড ক্লাস ইন এন্ড 5 এন্ড দেন রিড মিন্স পড়া, দ্যাট ইটস ওয়ার্ক। সো After I, we have to put out read. Then I read. Now it's time to another, going to object. For doing this, after verb, you have to find a word that comes in front of object, that is in, to, or, on, preposition. Yes, it's a preposition. You have to put preposition in. It's a preposition and an adjective. Object. For object period, first you give the place. First place, you give name of place, then time. Also, it has name. Object এর সাথে প্রথমে আমরা নামগুলোকে দেব, তারপর দেব প্লেস, এবং সবার শেষে দেব টাইমগুলোকে। ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখন বাকি আছে ই ক্লাস এবং 5। তা আমরা কি জানি? আমরা বাক্য গঠন করার সময় এটাই জানি যে আই ডিড ইন ক্লাস 5, তাই না? ক্লাস এবং 5 দুটাই প্লেস, ক্লাস এবং 5 দুটাই
একসঙ্গে উচ্চারণ ক্লাস ফাইভ ইজ এ প্লেস সো প্রিপোজিশন ইন ফ্রন্ট অফ প্লেস ক্লাস ফাইভ আই পুট ইট ক্লাস ফাইভ আমি তোমাদের আবার বলছি আমরা একটা রিয়ালাইজ করতে যে আমাকে এতগুলো দিক চিন্তা করতে হবে সাবজেক্ট করতে হবে ভার্ব করতে হবে অবজেক্ট করতে হবে এবং অবজেক্ট লেখার সময় প্রথমে নাম আসবে যে নাম থাকে তারপরে সে নামের পূর্বে অবজেক্ট অবশ্যই নামের পূর্বে কোনো কিছু বসে নাম বসতে পারে প্লেস প্লেস নেম অফ প্লেস আসতে পারে এবং এরপরে টাইম আসতে পারে ওকে থ্যাংক ইউ আই এম Take some me time. তোর শব্দ করছো কেন? Okay, thank you. For the, after that, this is the question number one. I rub it. Now, I am going to question number two. In this, what is the subject in this? There are 1, 2, 3, 4, 5, 6. Six words here. You have to find out the subject. Which are the subject? Which is the subject? So, which word is subject? So, here play. It's not a subject. Cricket will be a subject because it's a name. Hote pare. Subject hote pare. Then, aro dekhi aro kacha kacha ki ache. Afternoon. It's a time. It's not a subject. Subject time will be in object. Time will be in object. B. It's an article. It's come. Comes. It comes, article comes in front of noun, name of thing. And then we, it's a pronoun. So it will be a subject. এখন আমরা দুটা পেলাম। এটাও হতে পারে, এটাও হতে পারে। এটাও হতে পারে, এটাও হতে পারে। So, এইখানে আমাকে চিন্তা করতে হবে, আমি কোনটা দিলে বেশি কার্যকরী হবে। তাই না? ক্রিকেট দিয়ে আমি শুরু করলে মিলছে না তখন আমাকে উই দিয়ে শুরু করতে হবে উই ইউজ টু উই নাম্বার টু অ্যানসার ফার্স্ট উই গিভ উই আমরা উইটাকে ব্যবহার করেছি এবার আমরা দেখব ভার্ব কি আছে তাহলে এখানে ভার্ব আমরা দেখতে পাচ্ছি কি প্লে আমরা ব্যবহার করি এবার প্লে শুধুমাত্র এমন এক ধরনের ভার্ব এটা সময় কিছু লাগাতে হয় যেমন আমরা পড়েছি উই প্লে ক্রিকেট ইজ নট ইট উই প্লে ক্রিকেট উই প্লে ফুটবল সো উই প্লে ক্রিকেট প্লে নিজে থেকে কিছু হয় না প্লের সঙ্গে কিছু লাগাতে হয় ওটা উপকরণ লাগে প্লেয়ার সঙ্গে একটা উপকরণ লাগছে সেই উপকরণটা কি এখানে আছে ক্রিকেট একটা উপকরণ নাম নেম অফ উপকরণ তাই না সো উই প্লে ক্রিকেট নাও এবার আমরা দেখব তাহলে আফটারনুনের সঙ্গে দি বসছে আমরা এটাকে ব্যবহার করেছি এবার তারপরে আমরা এরপরে দিব হচ্ছে ভার্বের পরে দিব আমি বলেছিলাম এখানে প্রিপোজিশন ব্যবহার করতে সো ইন দেন ইন দি আফটারনুন ফাইন নাও দিস ইজ দ্য ফুল মিনিং অফ সেন্টেন্স উই প্লে ক্রিকেট ইন দি আফটারনুন আমার ইন দি আফটারনুন ইজ এ অবজেক্ট বিকজ ইটস এ টাইম মাথায় রাখতে হবে টাইম গুলো অবজেক্টে আসে আমরা হিন্দি আপনার মধ্যে শুরুও করতে পারি হিন্দি আপনার মধ্যে শুরু করলে আমাদের
ভুল হবে না তবে সেক্ষেত্রে একটা বিষয় থাকবে ইন দি আফটারনুনের পরে কমা যদি টাইম অবজেক্টটাকে সামনে নিয়ে আসতে চাই তাহলে আমরা কমা দিতে পারবো তো কিভাবে দেব আমি এখানে লিখছি নাম্বার 2 आंसर বিকল্প দেওয়া করতে পারি তাই না ইন দি আফটারনুন Because it's an object, so when it comes first, then you have to put comma. We play cricket. Okay, now next one. এবার আমরা দেখতে হবে যে আমরা কি দেখব যে কি আছে এখানে আমি ক্লাস 5 স্টুডেন্টদের বলছি 3-4-5 স্টুডেন্টদের বলছি যে তোমাদের টেকনিক গুলো খেয়াল রাখতে হবে আমি কোন টেকনিকের কথা বলছি তাই না এবার আমাকে দেখতে হবে যদি প্রশ্ন থাকে যদি প্রশ্ন থাকে যদি প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে আমরা প্রশ্নের জন্য ডব্লিউএস ওয়ার্ড দিয়ে শুরু করব ডব্লিউএস ওয়ার্ড তোমরা অবশ্যই শিখেছো 9 নম্বর কোশ্চেন ডব্লিউএস ওয়ার্ড কিভাবে তৈরি করতে ডব্লিউএস ওয়ার্ড গুলো প্রথমে বসে ডব্লিউএস ওয়ার্ড গুলো প্রথমে বসে সো আমি উপরে বসছি নাম্বার 3 তাহলে ডব্লিউএস ওয়ার্ড এর হাউ আছে তাহলে হাউ দিয়ে আমরা শুরু করব এরপরে আমরা দেব এখানে এটাই সাবজেক্ট তাই না এরপরে আমরা দেব ভার ডব্লিউএস ওয়ার্ড এর পরে ভার বসে এর ভার সরাসরি দেওয়া আছে আর এরপর আমরা সাবজেক্ট কে দেব হাউ আর ইউ হাউ ওল্ড সরি হাউ ওল্ড হাউ এর সঙ্গে ওল্ড আছে ওল্ড হাউ দিন হাউ নিজে একা বসে না হাউ কাউকে নিয়ে বসে অনেক সময় হাউ একা বসে না হাউ কাউকে নিয়ে বসে এরপরে ভার্ব এবং সবার শেষে সাবজেক্টটাকে বলবে যেহেতু প্রশ্ন আছে আমরা ডব্লিউএস ওয়ার্ড দিয়ে শুরু করব এবার এবার আমরা দেখছি যে এখানে একটা কিছু ওয়ার্ড দেওয়া আছে যে ওয়ার্ডগুলো কিভাবে করব আমরা তাই না লাই মানে মিথ্যা বলা not do a tell তবে তোমাদের আরেকটা টেকনিক বলি এই বাক্যগুলোর ক্ষেত্রে এই রিঅ্যারেঞ্জ করার ক্ষেত্রে একটাতে ক্যাপিটাল এটা দেওয়া থাকতে পারে ক্যাপিটাল এটা একটাতে দেওয়া থাকতে পারে যদি থাকে তাহলে সেটাকে ধরে নিতে হবে প্রথমে বসবে আর এইখানে বিষয় এখানে কোনো নাউন নেই প্রোনাউন নেই ভার্ব থেকে শুরু হয়েছে ভার্ব থেকে শুরু হয় কোন ধরনের বাক্যগুলো নির্দেশ নির্দেশমূলক বাক্য নির্দেশমূলক বাক্য নিষেধ নিষেধ এবং নির্দেশগুলো নির্দেশমূলক বাক্যগুলোকে এই ভার্ব দিয়ে শুরু হয় সো আমরা প্রথমে শুরু করব ভার্ব দিয়ে ডু যেহেতু নট আছে তাহলে নিষেধ এটা তাহলে ডু এর পরে নট এর পরে বসে সরাসরি ভার্ব ডু নট টেল এবার ডু দিয়েছি নট দিয়েছি টেল দিয়েছি এরপর এ লাই আছে এ লাই মানে মিথ্যা বলা সব নিষেধমূলক বাক্যগুলো তৈরি হয়ে গেল এবার আমরা দেখব পরেরটা পাঁচ নম্বরটা ফ্রাউড proud I country my of feel এবার আমরা দেখি যখন proud হচ্ছে আমরা গর্বিত proud অর্থ গর্ব করা proud অর্থ গর্ব করা I মানে আমি আমি নিজে so it will be pronoun as subject it will be a
সাবজেক্ট একটা সাবজেক্ট হতে পারে এটা আবার দেখি আরো দেখি শব্দ আছে তো অনেকগুলো তাই না কান্ট্রি দেশের দেশ দেশকে বোঝানো হচ্ছে মাই দিস ইজ দ্য অবজেক্ট প্রোনাউন প্রোনাউন অবজেক্ট অফ ফিল আমি অফটা কি সেটা এখন আলোচনা করছি না সিক্সে উঠলে তোমরা এটা পাবে যে অফটা কোথায় বসে অফটা কেন হয় ঠিক আছে আমরা সেন্টেন্সের যে গঠন যেটা আছে আমরা বিভিন্ন কাইন্ড অফ সেন্টেন্স যেটা আছে আমি সেগুলো নিয়ে আলোচনা করছি না আমি জাস্ট সেন্টেন্সের শব্দের প্রকারভেদ নিয়ে আলোচনা করছি না জাস্ট দেখাচ্ছি যে কিভাবে করতে হবে অফ ফিল মানে অনুভব করা এই অনুভব করাটা হচ্ছে আমার ভার এবং মাই তো হবে না কান্ট্রিও হচ্ছে না তাহলে আই দিয়ে শুরু করব সো অ্যানসার উইল বি দেয়ার আই এরপরে বলেছিলাম ফিল হচ্ছে ভার আই ফিল প্রাউড হচ্ছে গর্ব করা প্রাউড হচ্ছে গর্ব করা তার মানে ফিলকে অনুভব করা অনুভব কিভাবে করছে তাকে আরো উজ্জীবিত করা এই জন্য আমরা প্রাউড ব্যবহার করছি আই ফিল প্রাউড এবার আমরা এই অফ গুলো ব্যবহার করি ইন অফ এর পরপরই বসে ভার্ব শেষ হওয়ার পরপরই অবজেক্ট শুরুর আগে এটা বসে এটা অবজেক্ট নয় দিস অ্যাডভার্ব দিস ইজ অ্যাডভার্ব আই গেল প্রাউড গেল ফিল গেল আর ফিল প্রাউড এবার আমি এটাকে ব্যবহার করবো অফ যদি এরকম থাকে ইন অফ টু তাহলে সেক্ষেত্রে আমরা ভার্বের পরপরই এটাকে ব্যবহার করব অফ এবার আমরা এই দুটাকে একসঙ্গে নিব মাই আমি আগে বলেছি নেম এর বা প্রোনাউন যদি থাকে অবজেক্টে তাহলে সেটাকে প্রোনাউন প্রথমে নিতে হবে মাই শেষে কান্ট্রি These are the short technique for you. আমি এগুলোকে বলছি আমাদের ছোট্ট কিছু ধাপ অনুসরণ করলে আমরা খুব সহজেই রিয়ারেঞ্জ গুলো করতে পারবো আমি ইচ্ছা মতো বসালে তো হবে না ইচ্ছা মতো বসালে সেটা কারেক্ট সেন্টেন্স হবে না মিনিংফুল সেন্টেন্স হবে না সো ইউ হ্যাভ টু হোয়েন ইউ হ্যাভ টু ট্রাই ইট ইউ হ্যাভ টু এক্সারসাইজ ইট Again and again. So I'm giving you some homework for this. Homework for you. Number one, honest, boy, and is Deepak. Number two, fine, toy A had he Number three, time, what, it is. Number four, Books, mm.
loves, read, Rahi, to. তাহলে তোমার জন্য এই চারটাকেই রাখলাম, তোমার জন্য এই চারটা শব্দ রাখলাম তোমার জন্য ভাষায় প্র্যাকটিস করতে। আর একটা বিষয়ের ভাষায় প্র্যাকটিস করতে হবে, যেটা বিষয় হলো বাক্যে বিভিন্ন টেক্সটে টেক্সটে বাক্যগুলো পড়তে হবে, তাহলে তোমরা খুব সহজে পেয়ে যাবে কোনটা পর কোন টেক্সটগুলো পড়তে হবে এবং ওয়ার্ডটা কোথায় তার অবস্থান আছে, তাহলে সহজেই রিয়ালাইজ করতে পারবো। সো থ্যাংক ইউ এভরিবডি, থ্যাংক ইউ জয়েন ফর জয়েন ইন মাই ক্লাস, নো মোর টুডে, নাও সি ইউ এগেইন। বাসায় থাকবে, সুস্থ থাকবে, আর একটু পড়াশোনা করবে। থ্যাংক ইউ।